দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের মাধবখুণ্ডে, যেখান থেকে রহস্যময় পাহাড় ঘেঁষে নিচে ঝর্ণা দ্বারায় পানি পড়ছে। দর্শক, আজ আমরা এসেছি ঐতিহাসিক সিলেটের মাধবখুণ্ডে। আমাদের ট্যুর পার্টনারে যুক্ত আছেন, সাথে আছেন আব্দুল শহীদ তাপাদার, মাস্টার আব্দুল শহীদ তাপাদার। আমাদের সাথে আছেন ফজলুল কাদের লস্কর শাহাদত, এবং আমাদের সাথে আজকে ট্যুরে পার্টনার হিসেবে যুক্ত আছেন ফজলুজ্জামান, আব্দুল তাপাদার সুন্দর, এবং মুর্শেদ লস্কর এবং হুসেন আহমদ লস্কর স্বপন সহ অনেকেই আজকের আমাদের এই ঐতিহাসিক মাধবখুণ্ডে, আজকের এই ট্যুরে, আজকের এই ব্লগে আমাদের সাথে আছেন। দর্শক, শেষ অবধি আমাদের আজকের ট্যুর ব্লগটি দেখার আমন্ত্রণ রইল। দর্শক, একদম চূড়া থেকে ঝর্ণার অনেক গতিবেগে নিচ দিয়ে পানি পড়ছে ঝর্ণা দ্বারা। রহস্যময় একটি জলপ্রপাত এই মাধবকুণ্ড। দর্শক, এখানে সিলেটে বেড়াতে আসবেন, এই মাধবকুণ্ডে বেড়াতে আসবেন না, যদি সিলেটের এই মাধবকুণ্ডে বেড়াতে না আসেন তাহলে আপনার ভ্রমণটাই জিতে যাবে। এর ট্যুর পার্টনার হিসেবে আমাদের সাথে আছেন জনাব মাস্টার আব্দুল শহীদ তাপাদার, এবং ট্যুর পার্টনার হিসাবে আজকের ট্যুরে যুক্ত আছেন, সাথে আছেন আব্দুর রফ তাপাদার সুন্দর ভাই। আমি শেষে সকলের অনুভূতি নেওয়ার চেষ্টা করব। দর্শক, এখন আমরা যতটুকু দেখানোর চেষ্টা করি আজকের এই ঐতিহাসিক সিলেটের মাধবকুণ্ডের পুরোটার একটু খণ্ড খণ্ড আপনাদের ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন। দর্শক, আপনারা দেখছেন প্রতিদিন এখানে দেশের বিভিন্ন স্থান থেকে প্রচুর দর্শনার্থী এখানে এই পর্যটন কেন্দ্র পরিদর্শন করতে আসেন। দর্শক, আপনারা দেখছেন বিশাল বেশ কয়েক গজ উপর থেকে রহস্যময়, যেখান থেকে কোনো সুযোগ নেই, এবং কোথার থেকে এই ঝর্ণা দ্বারা এই প্রপাতটির সৃষ্টি হয়েছে এবং এই প্রচন্ড গতিবেগে নিচে পানি পড়ছে, এটা কোনো অংশেই ধরা যাচ্ছে না, যা একটি রহস্যময় জলপ্রপাত। সৃষ্টিকর্তার অপরূপ এক নিদর্শন হচ্ছে এই সিলেটের ঐতিহাসিক মাধবকুণ্ড। দর্শক, আপনাদের অনেকেরই জানতে ইচ্ছে করছে বা করবে মাধবকুণ্ড এই এলাকায়, এই পর্যটন স্থানে কিভাবে আসবেন। যারা সিলেটের কিংবা সিলেটের বাইরের সকলের সহজ চলে আসা যাতায়াতের সুবিধার্থে বলছি, প্রথমে সিলেট আসবেন। সিলেটে আসার পর সিলেট থেকে বড়লেখা হয়ে কাঁঠালতলি বাজার হয়ে এখানে আপনারা গেট দেখতে পারবেন, নামফলক দেখতে পারবেন। সহজ লোকেশন, একদম সুপরিচিত, প্রসিদ্ধ এবং লোকমুখে অত্যন্ত পরিচিত একটি পর্যটন স্থান। এজন্য সকলের মুখে মাধবকুণ্ডের লোকেশন পেয়ে যাবেন। এই কাঁঠালতলি বাজারে আসলেই আপনারা মাধবকুণ্ড পেয়ে যাবেন। একদম কম খরচে আপনারা সিলেটের মাধবকুণ্ড পরিদর্শন করতে পারবেন। দর্শক, আরেকজন ব্যক্তির আমরা নাম না বললে নয়, আমাদের সাথে আজকের ট্যুর পার্টনার হিসেবে যুক্ত আছেন হাফিজ আহমেদ সুমন। আপনারা দেখছেন মাস্টার শহীদ আহমদ, আব্দুল শহীদ তাপাদার এবং সুন্দর ভাই এবং হাফিজ আহমেদ সুমন ছবি তুলছেন। একটি দৃশ্যনন্দন স্থান, এজন্য ছবি তুলছেন। দর্শক, এ পর্যায়ে সংক্ষিপ্ত অনুভূতি জানতে চাইব আজকের আমাদের এই ঐতিহাসিক সিলেটের মাধবকুণ্ডের ট্যুরে আসা আমাদের ভ্রমণে যুক্ত হয়েছেন এবং আজকের ট্যুর পার্টনার বিশেষ জনাব মাস্টার আব্দুল শহীদ তাপাদার সাহেবের কাছ থেকে জানতে চাইবো আজকের এই ট্যুরে এসে আপনার কেমন লাগছে, সংক্ষেপে বলার জন্য। ধন্যবাদ সাদিক। আসলে আমরা আজকে মৌলভীবাজারের মাধবকুণ্ডে এসে অনেক ভালো লাগলো। এখানে যে প্রাকৃতিক দৃশ্য দেখলাম, এখানে বিশেষ করে এই যে ঝর্ণা, আমরা এখানে এসে দেখতে পেলাম যে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে
অনেক দর্শনার্থী এখানে এসেছেন এবং আমরাও এসেছি। আমরা সকলের সাথে আজকের আনন্দ উপভোগ করছি। আসলে এখানে আমার মনে হয় যে সবার এই জায়গায় আসা উচিত, এই প্রাকৃতিক দৃশ্য দেখা উচিত। যারা মানে এখনো দেখেন নাই, আপনারা এখানে ভবিষ্যতে আসবেন এই প্রত্যাশার রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে অনুভূতি জানতে চাইব আজকের এই মাধবকুণ্ড ভ্রমণে এসে ফজলুল কাদের লস্কর শাহাদাত শাসক, ওনার কেমন লাগছে আজকের এই থৌরে এসে? মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। যাই হোক, আমার ভাই হোসেন আহমদ লস্কর, স্বপন সাহেব, চেয়ারম্যান সাহেবকে নিয়ে এবং আমরা পুরা টিম আজকে ভ্রমণ করছি। কয়েকটা জায়গা ভ্রমণ করছি আমরা, একটা দুইটা না, কয়েকটা জায়গা ভ্রমণ করছি। আর পরিশেষে আমরা এক মেহমান বাড়ি থেকে আমরা ডিনার করবো, করার পরে আমরা আকালুকি আউড়ে যাবো, শেষ আর ভ্রমণ শেষ হবে। আর আমরা খুবই আনন্দিত, গুড ফিল করতেছি, খুব ভালো লাগতেছে। আপনারা সবাই এখানে আসলে আনন্দ করতে পারবেন, দেখবেন ভালো একটা জায়গা আছে, ইনশাল্লাহ আসবেন সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এবার সংক্ষিপ্ত অনুভূতি জানতে চাইব জনাব খসরুজ্জামান সাহেবের কাছ থেকে। আমি এর কাছে প্রশ্ন রাখবো, আপনার কেমন লাগছে এই ভ্রমণে এসে, মাধবকুণ্ড ভ্রমণে এসে? বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, শান্তি, প্রগতি, স্বপন লস্কর সাহেবের মূলনীতি, রাজার রাজনীতি, স্বপন লস্কর সাহেবের রাজনীতি। আজকের প্রধান অতিথি আমাদের 8 নং কসকনপুর ইউনিয়নের চেয়ারম্যান ক্যান্ডিডেট স্বপন আহমদ লস্কর ও মুর্শেদ লস্কর ও শাহেদ লস্করের নেতৃত্বে আমরা আজকে এই সফরে বার হয়েছি। এই সফরে যে আনন্দ লাগছে, সেই আনন্দ খুব ভালোই লাগছে। টাকা পয়সা বড় কথা নয়, নির্মমত্ব বড়। আজকে যে 50,000 আর 60,000 খরচ হয়েছে, সেইটা আমরা খুব আনন্দ করেছি। আর এখন আরো আকালুকিরে আরো যাইবো, অনেক জায়গায় যাইবো, আমরা ভালো মুর্শেদ লস্কর সাহেবের কাছ থেকে জানতে চাইবো আজকের এই মাধবকুণ্ড ভ্রমণে এসে আপনার কেমন লাগছে, সংক্ষেপে বলার জন্য। ধন্যবাদ, সালাম আলাইকুম। মাধবকুণ্ড আমি এর আগে আসছিলাম, অনেক আগে, ছোটবেলা। খুবই ভালো লাগতেছে, পানি কন্টিনিউ পড়তেছে, তারপর অনেক পর্যটক আছে এখানে, ভেরি গুড। আর সবাই আসবেন সিলেটে, এই এলাকাটা খুবই সুন্দর। মাধবকুণ্ডটা বর্ষাকালের সময় প্রচুর পানি থাকে, এখন দেখা যাচ্ছে প্রচুর পানি আছে। নাম্বার 1 টুরিস্ট ডেস্টিনেশন মাধবকুণ্ড। দর্শক, এ পর্যায়ে আমরা সব শেষে গুরুত্বপূর্ণ অনুভূতি জানবো হোসেন আহমদ লস্কর স্বপন সাহেবের কাছ থেকে। তার আগে একটি কথা না বললে নয়, আজকের এই ট্যুরটি ছিল মূলত লস্কর পরিবারের তাদের ফ্যামিলিগত ট্যুর। এই ট্যুরে আমরা বিশেষ করে আমরা বেশ কয়েকজন আমরা যুক্ত হয়ে আমরা আজকের এই তাদের ফ্যামিলি ট্যুরে যুক্ত হয়ে এই ট্যুরের আনন্দটা আমরা ভাগাভাগি করেছি। এবং এ পর্যায়ে অনুভূতি জানতে চাইব হোসেন আহমদ লস্কর স্বপন সাহেবের কাছ থেকে। আপনি এই ট্যুরে যুক্ত হয়ে বা আমরা আপনার সাথে ট্যুরে যুক্ত হয়ে আপনার কেমন লাগছে এই মাধবকুণ্ড সিলেটের এই স্থানে ভ্রমণ করে বা এই স্থানটি পরিদর্শন করে? ধন্যবাদ সাদিক মনসুর, জকিগঞ্জ মিরর। ধন্যবাদ আবারও জানাচ্ছি এই জন্য যে আজকে অনেক দিন পর নির্বাচন শেষে আমার চাচাতো ভাই শাহাদত লস্কর শাহাদের শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমরা কয়েকজন ট্যুরে এসেছি। সেই ফাঁকে আমরা সুযোগ পেয়েছি মাধবকুণ্ড দেখার। আমি সত্যিকারই আনন্দ ভোগ করতেছি এবং খুবই ভালো লাগতেছে যে আমরা সবাই মিলিত হয়ে এই আনন্দ ভ্রমণে এসেছি শাহাদের মাধ্যমে, শাহাদের শ্বশুর বাড়িতে খাওয়ার জন্য। আসলে মূলত আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম, কিন্তু ট্যুরে আসার জন্য আমার খুবই ভালো লাগতেছে। অনেক দিন পর, নির্বাচনের পর মাথা জাম ছিল, আমাদের মাথা হালকা হয়েছে, বেড়াতে এসেছি। এবং শ্রীমঙ্গল কি বলে গ্র্যান্ড সুলতানে গেছিলাম, বেড়াইছি, তারপরে চিড়িয়াখানায় গেলাম, খুবই ভালো লাগছে। জানি না আমার হাকালুকি হাওরেও যাব, আমরা মাছ নিব বাড়িতে। আপনাদের সবার দাওয়াত রইল। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আনন্দ ভ্রমণের এই বিশেষ ব্লগটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুযোগ পেলে সিলেটের বাইরে কিংবা ভিতরে যেখানে থাকেন না কেন, সুযোগ পেলে অবসর সময়ে এই মাধবকুণ্ড ইকো পার্কে অবশ্যই বেড়াতে আসার আমন্ত্রণ রেখে এবং সবাইকে এই আমাদের এই সিলেটের মাধবকুণ্ড
রহস্যময় এই জলপ্রপাতে স্বাগতম জানিয়ে আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।